হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। সো গাইস, দেখতে পাচ্ছ আমার সামনে কিছু ডার্টি ইকুইপমেন্টস রয়েছে। তো গাইস, এগুলোকে আমরা আজকে ক্লিন করব, দেন আপনাদেরকে ইন্ট্রোডিউস করব যে এগুলো কি। সো গাইস, তোমরা আমাদের ভিডিওটি এনজয় করতে থাকো। সো গাইস, এগুলোকে আমরা কালেক্ট করে নিই। তো গাইজ, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো গাইজ, চলো এগুলোকে নিয়ে আমি আমার ক্লিনিং পয়েন্টের দিকে চলে যাই। সো গাইজ, চলো আমরা আমাদের ক্লিনিং পয়েন্টের দিকে এগোতে থাকি। তো বন্ধুরা, তোমরা আমাদের সাথে আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। সো গাইজ, আমরা প্রায় চলে আসছি আমাদের ক্লিনিং পয়েন্টের দিকে। সো গাইজ, এটা আমাদের সেই কাঙ্ক্ষিত ক্লিনিং পয়েন্ট। সো দেখতে পাচ্ছ আমরা আমাদের ক্লিনিং পয়েন্টের দিকে চলে আসছি। তো গাইজ, চলো আমরা আমাদের ফার্স্ট ভিগলসটি ক্লিন করি। ওয়াও! সো গাইজ, দেখতে পাচ্ছ আমার হাতে একটি এক্সকাভেটর রয়েছে, খুবই সুন্দর এক্সকাভেটরটি। এটি ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন একটি এক্সকাভেটর, 4 হুইলার। তো নেক্সটে ওয়াও গাইস, তো দেখতে পাচ্ছ আমার হাতে আরো একটি এক্সকাভেটর রয়েছে। এটি ইয়েলো কালারের 4 হুইলারের একটি এক্সকাভেটর। সো গাইস, দুটো সেম এক্সকাভেটর, শুধু মডেলটি একটু অন্য। চলো নেক্সট কি রয়েছে। এটাকে ভালো করে ক্লিন করে নিই। গাইস, দেখতে পাচ্ছি একটি পিঙ্ক কালারের স্কুল বাস রয়েছে অ্যান্ড 6 হুইলার, পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের একটি স্কুল বাস। সো গাইস, দেখতে পাচ্ছ একটি অরেঞ্জ কালারের স্পোর্টস বাইক রয়েছে, 2 হুইলারের খুবই সুন্দর একটি স্পোর্টস বাইক। তো বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সো গাইস, দেখতে পাচ্ছ আমার হাতে একটি পিঙ্ক কালারের রেসিং কার রয়েছে, খুবই সুন্দর একটি পিঙ্ক কালারের রেসিং কার। তো নেক্সটে সো গাইস, দুটো ইকুইপমেন্ট একসাথে চলে এসেছে। সো গাইস, দেখতে পাচ্ছ আমার হাতে একটি গ্রিন কালারের এসি বাস রয়েছে, 6 হুইলারের একটি গ্রিন কালারের এসি বাস। চলো ক্লিন করে নিই। সো গাইস, একটি ব্লু অ্যান্ড পিঙ্ক কালারের একটি স্পোর্টস কার, 4 হুইলারের। তো চলো নেক্সটে। সো গাইস, দেখতে পাচ্ছ আরো একটি পিঙ্ক কালারের, পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের স্পোর্টস রেসিং কার। চলো আর কি রয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছ একটি ইয়েলো কালারের রেসিং কার, 4 হুইলারের, খুবই সুন্দর হেভি স্টিক রেসিং কার। তো চলো, দুটো ইকুইপমেন্টস আছে, এগুলোকে আমরা
ক্লিন করে নিই। সো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে দুটো ইকুইপমেন্টস রয়েছে, একটি ইয়েলো কালার অ্যান্ড একটি হোয়াইট কালার, সাথে ব্লু কালারের কম্বিনেশন রয়েছে, 4 হুইলারের দুটি রেসিং কার। সো গাইস তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওতে একটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো খোদা হাফেজ।